সেনাপতি মানসিংহ এখানে কি? এখান থেকে চলে যান বলছি। আমি এখানে এসেছি তোমার পিতার আদেশে তোমাকে শৃঙ্খলিত করে রাজপ্রাসাদে নিয়ে যেতে। আমি কি ভাবছো কাপুরুষ? বিনা যুদ্ধে তোমাকে আমি তোমার হাতে বন্দুকি শিকার করব? বালক হয়ে আবার যুদ্ধের স্বাদ কি করব? কি করব? আজ আমি অস্ত্রহীন। এই নাও অস্ত্র। তোমার বলার পরিচয় ঠিক আছে, এসো দেখি কার বাহুতে কত শক্তি আছে। হ্যালো, এই কে আছিস? আমায় কি জন্য স্মরণ করেছেন? কুমারকে বন্দি কর। তাই করছিস কুমার। সেনাপতি মহাশয়, আপনার দুটি পায়ে ধরে বলছি, দয়া করে আপনি কুমারকে ছেড়ে দিন। চুপ কর শয়তানি! তোমার এই ভুবন বুলানো রূপ দিয়ে প্রেম কুমারের মাথা খেয়েছো আর আমার কাছে চাইছো ক্ষমা। ক্ষমা আমার কাছে নেই। নিয়ে যাও রক্ষী, কুমারকে নিয়ে যাও। হ্যালো হ্যালো, কুমার, তুমি ভয় করো না আলো? আমার যে বড্ড ভয় লাগছে কুমার। না আলো, আমি থাকতে তোমার কোনো ভয় নেই আলো। তাই তো বলছি, আমি পিতার সাথে দেখা করি, আবার আমি তোমার সাথে দেখা করবো। সত্যি আসবে তো? সত্যি সত্যি আসবো। কুমার, মনে রাখবেন সেনাপতি মানসিংহ, এই রাজ্যে যেদিন আমার হাতে আসবে সেদিন আপনাকে দেখিয়ে দিব আমাকে সিংকর করার সাত কত ভয়ঙ্কর। মনে তো সেই সুযোগ হয়তো তোমার আর জীবনে নাও আসতে পারে। ঠাকুর, আমি কেমন করে আমার কুমারকে রক্ষা করব ঠাকুর? তুমি আমার সহায় থেকো ঠাকুর, তুমি আমার সহায় থেকো। মন্ত্রী মহাশয়, সেনাপতিকে পাঠানো হয়েছে কুমারকে শৃঙ্খলিত করে আনতে। এখনো তো ফিরে আসলো না। আর কারণ কি মন্ত্রী মহাশয়? আমিও তাই ভাবছি মহারাজ। এই তো কুমারকে নিয়ে এসেছি মহারাজ। প্রেম কুমার, তুমি রামানন্দর মেয়ের সহিত ভালোবাসা করেছ, তা সত্য না মিথ্যে? হ্যাঁ পিতা, এ কথা সত্য। মন্ত্রী মহাশয়, যে পুত্রে বংশের মুখে চুলকালি বাঁধতে পারে
আমার সম্মুখে দাঁড়িয়ে তোমার এই রূপ কথা বলতে লজ্জা হলো না পুত্র? কেন আমার পুত্র প্রেম কুমার কি অপরাধ করেছে আপনি তাকে প্রাণদণ্ডের আদেশ দিচ্ছেন? শুনেছো রানী, তোমার পুত্রের কুকর্মের কথা তুমি শুনেছ? বাড়ির চাকর অবনন্দর্ভের সহিত নাকি সে করেছে অবৈধ ভালোবাসা। এ কি বলছেন মহারাজ? হ্যাঁ রানী, ঠিকই বলেছে। তুমি তোমার পুত্রকে জিজ্ঞেস করে দেখতে পারো সত্য না মিথ্যে। পুত্র প্রেম, ভুলে যাও তুমি রামানন্দের মেয়ের কথা। না মা, আমি আলোকে ভুলতে পারবো না মা। আমি যে আলোকে ভালোবেসে আমার মনের মাঝে ঠাঁই দিয়েছি মা, তাই তো বলছি আমি আলোকে ছাড়া বাঁচবো না মা। ঠিক আছে রানী, আপনি কোনো চিন্তা করবেন না মহারাজ, আমি পুত্র প্রেম কুমারকে বুঝিয়ে বলবো সে যেন আলোর কথা ভুলে যায়। মা, আমি বলছি আলোকে ছেড়ে আমি বাঁচবো না মা। ভালো বাসা